মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে তারা মারা গেছে? প্রথমত, মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সে মারা গেছে। মৃত ব্যক্তির মৃত্যুর পরে আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল দেওয়া, কাফন পরানো ইত্যাদি, এমনকি তাকে কবর দেওয়ার আগ পর্যন্ত সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখছে। এমন অবস্থায় সে চিৎকার করে সাহায্যের জন্য বা তার স্বপ্ন ভাঙানোর জন্য। কিন্তু আফসোস, এই চিৎকার বা আর্তনাদ অন্য কেউ শুনতে পায় না। যখন সবাই দাফনের কাজ সম্পন্ন করে বিদায় নেয়, মৃত ব্যক্তি একা হয়ে যায়। ঠিক তখনই মহান রাব্বুল আলামিন তার আত্মাকে তার দেহে ফিরিয়ে দেয়।